ভারী বর্ষণ, পাহাড়ি ঢলে তলিয়ে গেছে সিলেট। দেখা দিয়েছে মানবিক বিপর্যয়। বন্যার পানি বেড়ে যাওয়ায় আশ্রয়হীন হয়ে পড়েছেন লোকজন। মানুষজনের বাড়িতে এখন গলা সমান পানি। পানিবন্দী হয়ে পড়েছেন নগরী সহ 5 উপজেলার প্রায় 5 লক্ষ মানুষ। 250টিরও বেশি শিক্ষা প্রতিষ্ঠানের পাঠদান বন্ধ করে দেওয়া হয়েছে। বন্ধ রয়েছে বিদ্যুৎ সরবরাহ, নেই খাবার পানির উৎস। সিলেটের দুর্গম এলাকায় বন্যার্তদের উদ্ধারে বিরামহীনভাবে কাজ করছে সেনাবাহিনী। এমন অবস্থায় কতটা অসহায় এবং দিশেহারা সিলেটবাসী তা আপনার কল্পনার বাইরে। আজকের ভিডিওতে তুলে ধরব সিলেটের বানভাসী মানুষের ভয়াবহ আর্তনাদ। বন্যা পরিস্থিতি এত ভয়াবহ যে এখন ত্রাণের চেয়ে প্রাণ বাঁচানো জরুরি হয়ে পড়েছে। টানা বৃষ্টি ও পাহাড়ি ঢলে দিন দিন পরিস্থিতির অবনতি হচ্ছে। অধিকাংশ ঘরবাড়ি এবং রাস্তাঘাট পানিতে ডুবে গেছে। অনেকে আশ্রয়ের খোঁজে এদিক ওদিক ছুটছেন। গবাদি পশু এবং ঘরের জিনিসপত্র নিয়ে চরম বিপাকে পড়েছেন তারা। বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্রের তথ্য অনুসারে আজ সকাল 9টায় সুরমা নদীর পানি সিলেটের কানাইঘাট পয়েন্টের বিপদসীমার 108 সেন্টিমিটার উপরে এবং সিলেট নগর পয়েন্টে 70 সেন্টিমিটার উপরে প্রবাহিত হচ্ছিল। সিলেট ও সুনামগঞ্জ সহ কয়েকটি এলাকায় বন্যার কারণে সারা দেশের এসএসসি ও সমমানের পরীক্ষা ইতিমধ্যেই স্থগিত করা হয়েছে। সিলেট শিক্ষা বোর্ডের দেওয়া তথ্য অনুযায়ী সিলেটে এবছর 1,16,427 জন শিক্ষার্থীর এসএসসি পরীক্ষায় অংশ নেওয়ার কথা রয়েছে। 149টি পরীক্ষা কেন্দ্রে এ পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। বন্যার পানি ঢুকে পড়েছে সিলেটের কুমারগাঁওয়ের বিদ্যুৎ উপকেন্দ্রেও। এই উপকেন্দ্র দিয়ে সিলেট এবং সুনামগঞ্জ জেলায় বিদ্যুৎ সরবরাহ করা হয়। ইতিমধ্যে সিলেটের পুরো কোম্পানীগঞ্জ উপজেলা, কানাইঘাট, জৈতাপুর উপজেলা এবং নগরীর উপশহর সহ কয়েকটি এলাকায় বিদ্যুৎ সরবরাহ বন্ধ রয়েছে। গত প্রায় 4 সপ্তাহের খবর পর্যালোচনা করে দেখা গিয়েছে গত 4 সপ্তাহেও নিয়ন্ত্রণ করা যায়নি সিলেটের বন্যা পরিস্থিতি। দিন দিন অবনতি হচ্ছে সিলেটের বন্যা পরিস্থিতি। এমন অবস্থায় অসহায় এবং দিশেহারা হয়ে পড়েছে সিলেটের প্রায় সব উপজেলার সাধারণ মানুষ। বন্যার পানি পাহাড় ডলে পানি পুরোটা বাড়ি ঘর সব ডুবে গেছে। তো মানে বুক পানি গরু বাছুরলা পানি এখানে বিটা উঠা আধা খালি থেকে ভাঙ্গি আমরা বাড়ি ঘর আমাদের বাড়ি ঘরে আরো অনেক মানুষ আছে, এরা আইতে পারেন না নৌকার কারণে। অল্প সময়ের মধ্যে পানি বেড়ে যাচ্ছে, যা বলার মতো না আর কি। নৌকা যুগে চলাচল করার মতো না। যে সময় ঢেউ আসে নৌকা এদিক থেকে মানে উঠে এদিক থেকে না